আসসালামু আলাইকুম। আসরের নামাজ পড়ে বন্ধু আফসার আর রেদওয়ান আমরা তিনজন আওরো যাইয়ার। আফসার রাতো সইর উদ্দেশ্য একটা, আজকে আমরা নৌকা চড়তাম। দিনটা আসলো 3 জানুয়ারি 2022। তো আমরা ওখান আওরো আইছি, আর ওখান থেকে আমরা আওরো শুরু হয়েছে। তো প্রথমে দেখলাম এখানে একজন মুরব্বী সহ কয়েকটা পিচ্ছি গানও হারায়। আসলে বিকালবেলা সব আমরা আওরো আই আওরো একটা মনোরম পরিবেশ আছে না, সবে একটা উপভোগ করেন। পাশাপাশি অনেকে কারেন্টের জাল দিয়ে মাছ ধরেন। আমার এক আঙ্কেল দিকে আইসেন কারেন্টের জাল দিয়ে মাছ ধরাত। তো আমরা এখন আটিয়া যাই, আর একবারে আউরোর মাথাত আমরা নৌকা ওখানে আছে, ওখান থেকে আমরা নৌকাটা ঠিক করিয়া যাই। আর ও মাত্র দেখিয়েছিলাম কয়েকটা পিচ্ছি, এগুলো আমরা লগ ধরছি। তারা আবদার করে, তারা পয়লা বুঝি নৌকা চড়াই দেয়। ফ্রেন্ড বলিয়া রেদওয়ান আফসার যাইরা নৌকাটা পানির ডুবাই। প্রথমে এটা পানি পরিষ্কার করা লাগবে। ও নৌকাটা অন্য ডুবাই। আমিও তো সময় নাচলাম, আমিও এখন হাত লিয়ে নামলাম তার কাছে যাইয়া। আচারের চেষ্টা করে প্রথমে পানি পালানি রেদওয়ানের সাথে গিয়ে খুঁজতে করিয়া পানি ওগুন ফেলাই দেয়। আখতা আমার গাতে ঝুঁকে ধরছে, আমি ডরাই গেছি। অবশেষে অর্ধেক পানি শেষ হয়ে গেছে, আর তুরা রয়েছে। তো পানি পরিষ্কার করা শেষ অলরেডি। আপনারও খুব কষ্ট করে, তো আমি তার অনুপ্রেরণা দিলাম আর বিসমিল্লাহ হয়ে এখন নৌকা উঠলাম। এটা হইলো আমরা সিঙ্গুর সুপার পয়েন্ট, আমরা আমিনুর মামা এটা নাম দিয়েছে। তো আমি নৌকা থেকে নামে গেলাম, ছোট তার আফসারে প্রথমে নৌকা চড়াইব। তো ততক্ষণ পর্যন্ত আমি আর রেদওয়ানে ফারো ওয়েট করি। আর এটা আসলে আমরা আবরোর মাথাত কিছু গাছ লাগানো হয়েছে, যাতে মানুষ একটু সেবাতে রেস্ট নিতে পারে। তো আমি ওখানে একটু আটারুটি করলাম, আর এদিকে আফসার ও দিকে আর ছোট তারে নৌকা চালাইয়া লইয়া যার। তো আমরা সুপার পয়েন্টও একটা করে বানানো হয়েছে, এটার ছাদ এখন কমপ্লিট হয়েছে না। আর এখানে বিশুদ্ধ পানির একটা টিউবওয়েল আছে। অবশেষে আমরা আফসার নৌকা চড়ানি শেষ হয়েছে। তো আমরা তিনজন অবশেষে নৌকা তুলছি, উঠে এক টান দিছি। স্যারে ডায়লগ দের সিঙ্গুর এলাকায় ছেড়ে যাচ্ছি, সিঙ্গুর এলাকায় ছাড়ার ফিলিংস হচ্ছে হক আমরা সহফন যাওয়ার লোক। আর শিমুলটা খেলাম একটু বস দে মা, ইয়ে যে মোশন লইছে ফটো তোলার লাগে। আপনারেও মা এই যে খাড়াল ধরছে, এত ফুরা বই টইটা বাইতে পারে বন্ধু, ফুরা মাঝি। আফসারে খুব স্পিরিট নৌকা চালার। তো আমরা এখন ও ফানাই ফুল যাইমু, যেটারে আমরা আসলে বড় ফুল নামে বলে চিনি। তো নিজে ভিডিও করিয়ার সামনে নাইলে কিলা লাগে, তো সামনে না আইয়া পারলাম না, সামনে আওয়া লাগে। নৌকা চড়তে বাঁকা বালাও লাগে, সেই মুখে ফানি আর ফানি। মাঝে আইয়া আমি নৌকা হালকা লাড়া দিলাম, তো এটা শিক্ষার দিয়ে উঠছে। ফ্রেন্ডস তো একটু মজা হয়, ফ্রেন্ডসের মাঝে নৌকা চড়াতে এটা দুই একটা ঘটনা হয়, ইভেন ডুবারও ঘটনা হয়। উদ্যম গতিতে আফসারে নৌকা চালাইয়া যাইরা, আর নৌকার মাঝে পানি উঠছে হিসিরা আমার বন্ধু রেদওয়ানে। তো আর পার্টি দেখি আর নৌকা চালাইয়া যাইরা আমরা সাইডে দিয়ে। আসলে আরো পানি হইলে গ্রামের অনেকে আঁকে নৌকা অনেক জায়গা থেকে আনিয়া নিজের কাজে ব্যবহার করে, মাছ মারে। আর কিছু ভাই ব্রাদার্স যারা আছেন এরা আবদার হলে আঁকে নৌকা দেয়। আর বিকালি বেলা হলা সবে আরোর মাঝে নৌকা চড়ে, চড়িয়া অন্য যায় ও ছোট ফুলো যায়, বড় ফুলো যায়। আমরা অলরেডি অনেক জায়গায় আইছি, তারপরে এলা নৌকা বা কষ্ট হতা যাই হোক পুষিয়ে নিব ওইগুলা। আমি তার আগেও কইছি আমি নৌকা প্রপারলি বাইতাম পারি না, যেহেতুই বাঁচতে চল। তো মাঝে আইয়া হেও আইয়া এখন নৌকা জারানি শুরু করছে, এবার গণ আর নৌকা জারার পড়ার সম্ভাবনা। তো মাঝে থামিয়া কিছু ফটোশুট হইলো। বন্ধু আফসারের তো ফটো না হইলেও কি পোজ দের। পানিত হালকা হাত দিয়ে দেখলাম যে নৌকা কতটুকু স্পিডে যার, বহুত স্পিডে যার। অবশেষে আমরা গন্তব্য থেকে পৌঁছিলাম, আর নৌকা থেকে নামিয়া সামনে উপরে উঠার চেষ্টা করি। আর বাঁকা উঁচা জায়গা কষ্ট করিয়া উপরে উঠলাম। উঠা পরে এখন আফসারে ইতে একটা পাইছে, পাইয়া দেখার হাড্ডির লাগা কিরকম 3-4টা মুখ আছে, জানিয়েন না এদের হাড্ডি। আল্লাহ মানে হাঁটি আমরা পানি ফুলো আইলাম, আইয়া
আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করিয়া পারানোর চেষ্টা করিয়া যে ডর লাগে তলে দিয়ে চাইলে তো আর ইয়ে নাই আর মনে মনে খালি ভাবি আর সামনের দিন ইয়ে টেই নাই আখতা ইয়ে মারিয়া যায় মনে মনে হয় তাসবি ফড়িয়ার আর যাই তাসবি ফড়িয়ার আর যাই আর যে লম্বা ফুল মাঝে গিয়ে আর ভালো লাগছে না ডর করে বই গেলাম মনে একটা পিলারও গেলাম গিয়ে এনেকে বইলাম বইয়া হালকা গল্প করলাম তো এনে বইয়া কত সময় তিনকে বইয়া কাটাইলাম আফসারে হকারে যাইতো আমরা হইলাম ভাল লাগে না তুই যাগি তখন তাই একলা শুরু করছেন যাওয়া ও যাইরা কুমাত নিয়ে গিয়ে পৌঁছি যান আল্লাহ জানে সন্ধ্যা হয়ে যার সব অনেক আইসলা আর কি তাদের বাড়ি তখন যাইরা গিয়া কেউ মাছ মারাতেছেন কেউ দেখা যাইছেন তো দেখা যার কয়েকজন যাইরা নৌকা বয়ে বই আমি আর শিমুল হানো বয়ে দিছি আফসার হামাতার ও তো অবশেষে আইন দিয়ে রয়ে গেছে আর আমরাও তিনজন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি দিয়া অন্ধকার নিজে নিজের দেখা যায় না ফ্লাশ চালাইয়া দেখার চেষ্টা একেবারে আইনদিরের মাঝে গান গাইয়া গিয়ে আইলাম ঠিক 8টার সময় আইয়া আমরা বাড়িতে পৌঁছেছি আজকের ব্লগ এখানে শেষ সবাই ভালো থাকা আল্লাহ হাফিজ।